এটার মোটরে গ্যারান্টি থাকবে 1 বছরে, যেটাই না 1 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি 5 বছরের। এটা হলো 25 লিটার ভাই, 25 লিটার। এখান থেকে অন করবে, এখান থেকে পাইপটা সেট করার পরে ময়লাটা ওকে। তারপর আমি একটা চালায় দেখাবো, এটা এখান থেকে আপনি পুশ করে এটা ময়লাটা যখন জমবে এখান থেকে আপনি খুলতে পারবেন। এইখানেও ছোট্ট একটু স্টোরেজ আছে, অনেক সুন্দর। জি আচ্ছা, গাড়িটারি ওয়াশ করে পরিষ্কার করতে পারবেন। এই একটা থাকবে, দুইটা জানালার চিপা চাপা বা বড় যেভাবে কাজ করতে চান। যদি মনে করেন আমি একটু এই যে ফ্লোর এগুলো পরিষ্কার করব, মানে কার্পেট পরিষ্কার করব, এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে যেভাবে পরিষ্কার করতে পারবেন আপনি। সুন্দরভাবে এই যে চিপা চাপা এইভাবে করতে পারবেন, ঠিক আছে। তারপর এটা সমান জায়গা আবার এই যেভাবে ভিতরে দিয়ে কাজ ভিতরে দিয়ে দিতে পারবেন। ওকে, ছোটটার কাজ আমরা দেখাই। এই দেখেন, ওয়াও, এই দেখেন ছোট হইলে কি হবে, কাজ তো কাজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের বাসাবাড়ি পরিষ্কার করার জন্য কিন্তু অনেক অনেক সমস্যা, আর বিশেষ করে যাদের বাসায় কার্পেট আছে কিংবা বাচ্চা কাচ্চা আছে তাদের কিন্তু ঘর নোংরা অহরহই হয়। বাট এই ঘরটাকে খুব দ্রুত সময়ের ভিতরে পরিষ্কার করার জন্য আমাদের ভ্যাকিউম ক্লিনার লাগে। সবাই খুঁজতেছি ভালো মানের প্রোডাক্ট কোত্থেকে নিব। ভালো মানের প্রোডাক্ট নেওয়ার জন্য ডেইলি নিডস আছে আপনাদের সাথে, আর আছে ওমর এন্টারপ্রাইজ। আমরা সরাসরি আজকে ওমর এন্টারপ্রাইজে আসছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 8। আর আজকে আপনাদের দেখাবো অনেক অনেক ভ্যাকিউম ক্লিনার। মামুন ভাই কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো ভাই, আপনার তো বেশ কয়েকটা মানে বাজারে যা যা অ্যাভেলেবল থাকার দরকার সবই আছে, সবগুলি রাখার চেষ্টা করেছি, তাও আবার মিয়াকো ব্র্যান্ডের। মিয়াকো ব্র্যান্ডের, হ্যাঁ। আমরা চিন্তা করি মিয়াকো কেনা মানে সম্পদ, একটা সম্পদ কেনা, ট্রাস্ট হয়ে গেল একটা ব্র্যান্ড। এই ধরনের একটা ভ্যাকুয়াম ক্লিনার যদি বাসায় রাখেন 15-20 বছর কিচ্ছু করতে পারবেন, কিচ্ছুই হবে না। ওকে, কিছু হবে না। মানে আমি যতদিন ধরে বিক্রি করি একটা কমপ্লেইন আসেনি, যার জন্য এই ভরসায় বলি। আচ্ছা, তো এখানে আমরা কয়েকটা মডেল নিয়ে আসি। দেখা যায় এই যে দুইটা যে প্যাটার্নের মধ্যে নিয়ে আসি, একটা 21 লিটার, একটা 25 লিটার। আচ্ছা, এগুলো হলো ড্রাম সিস্টেম। ড্রাম সিস্টেম, তো ড্রামটা কি ভিতরে জায়গা বেশি, স্টোরেজটা একটু বেশি পাওয়া যায়, সাইজও বড়। দেখা যায় বাসাবাড়ির জন্য অনেকের ঝামেলা, আবার ঝামেলা না। ওকে, মানে অফিস, মাদ্রাসা, তারপরে মসজিদ, বড় যে জায়গাগুলো আছে এগুলোর জন্য বেস্ট। ওকে, এখন অনেকে বাসায় ব্যবহার করতেছে যে সমস্যা না, আমি একটু বড় ফ্ল্যাট যাদের আছে ব্যবহার করব, তাদের জন্য এটা খুবই ভালো আর কি। ওকে ওকে। এরপরে অনেকে আছে যে না আমার একটা মিনি দরকার। মিনি বলতে যে দেখেন হ্যান্ডি, একেবারে একদম কিউট সাইজ। এইটা আপনার দোকানের জন্য কিন্তু পারফেক্ট। হ্যাঁ ভাই, এটা দোকানে সুন্দর হয়। তারপরে অনেকে যারা ফার্মেসিতে অনেকে আমাদের থেকে নেয়। এরপরে টুকিটাকি যাদের যে আইটেমগুলো ছোট ছোট আইটেম, তাদের জন্য এটা বেস্ট, একদম বেস্ট। আর বাসাবাড়ি করতে পারবেন, একটু হালকা কাজ করা যাবে। ওকে ওকে। এরপরে অনেকে আছেন যে না আমি একেবারে টোটাল মানে হেভি কাজই করব, ছোটর মধ্যে একদম হোম ইউজ, একেবারে হোম ইউজ। তারপরে দেখা যায় কার্পেট, তারপরে আপনার বিশেষ করে এটা সবার লাগবে। আপনি দেখা যায় অনেক সময় শুধু বাচ্চাদের জন্য না, তো এটা সবার জন্য কেন লাগবে? আমাদের কিন্তু অনেক দামি ফার্নিচার থাকে, তো ফার্নিচারের জন্য এগুলো বেস্ট। হাত দিয়ে ওই যে ফার্নিচারের যে জায়গার ডিজাইনগুলো থাকে, হাতগুলো যায় না, কর্নারগুলোতে পৌঁছায় না, কাজ হয়। তো কর্নারগুলোতে কিন্তু একদম পৌঁছায় না, হাত দিয়ে আপনি পরিষ্কার করা টাফ। তো এগুলা কি একেবারে সুন্দরভাবে ব্রাশ থাকবে, ফ্লোর ব্রাশ থাকবে, কার্পেট ঝাড়ু দেওয়ার, তারপরে সবকিছু, জানালা, পর্দা, সোফার ময়লা, সোফার। তো আমি মনে করি এই ধরনের প্রোডাক্ট মানে গরিব আর বড় লোক নেই, সবারই একটা রাখা উচিত, কারণ এটার প্রাইসটাই তো সাধ্যের মধ্যে, মানে সবাই নিতে পারবে এটা। আচ্ছা, তাহলে একে একে আমরা একটা মডেল দেখি, প্রাইসও দেখি। অবশ্যই, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে নাকি ভাই? অবশ্যই, এটার মোটরে গ্যারান্টি থাকবে 1 বছরে, যেটাই না 1 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি 5 বছরে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে গ্যারান্টির যে ব্যাপারটা, টোটালি মোটরে যদি কোনো রকম সাকশনে যে মোটরটা 1 বছরের মধ্যে রিপ্লেস পাবেন। 1 বছর রিপ্লেসমেন্ট, মোটরে 1 টাকা আপনার বহন করতে হবে না। দেন 5 ইয়ার্স তারপরে ওয়ারেন্টি থাকবে, সার্ভিসিংটা আমরা ফ্রি দিব। ওকে, আমরা একটা করে মডেল দেখি। একটা করে আমরা প্রথমে 25 লিটারটা যাই। এটা একটা ড্রাম সিস্টেম, এখান থেকে অন অফ করতে পারবেন, এখান থেকে সবকিছু থাকবে। আমি একটু বুঝাই দিই, এই ধরনের সবকিছু থাকবে, মানে এই যে পাইপ যেটা দিয়ে আমরা সাকটা করব, সাকশনের জন্য কিছু থাকবে এটার সাথে। দেন এটার অপশনটা হলো এইভাবে খুলতে হবে। এখন মোটামুটি সবাই জানে, তারপর আমরা ভিডিও শর্টের জন্য আর কি একটু হালকা করে দেখাই দিই। এই যে দেখেন এটার মধ্যে সবকিছু দেওয়া আছে, সবকিছু ইনস্ট্রুমেন্ট কিন্তু দেওয়া আছে, তারপরে পাইপ, তারপরে সবকিছু দেওয়া আছে। ওকে, এটা কত লিটার? এটা হলো 25 লিটার ভাই, 25 লিটার। এখান থেকে অন করবে, এখান থেকে পাইপটা সেট করার পরে ময়লাটা ওকে। তারপর আমি একটা চালায় দেখাবো, একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই। তো এখান থেকে আমি এটা বোঝালাম 25 লিটার। তো 25 লিটার এটা এসএস কালার থাকবে। আবার এটা হলো 21 লিটার, দুইটা সাইজ করে ড্রামের মধ্যে। তো দুইটাই সুন্দর, যার যেটা লাগে আমাদের এই হোয়াটসঅ্যাপ থাকবে, বা আমাদের লিটার বললে আমরা ওই অনুযায়ী দিতে পারবো। ওকে, ঠিক আছে। তো এরপরে আমি এটাতে যদি যে এটার সাথে যেমন সবচেয়ে কিউট সাইজ, অনেক সুন্দর, এটা এভাবে থাকবে। দেন এটা এখান থেকে আপনি পুশ করে এটা ময়লাটা যখন জমবে এখান থেকে আপনি খুলতে পারবেন। এইখানেও ছোট্ট একটু স্টোরেজ আছে, অনেক সুন্দর। জি, আচ্ছা আচ্ছা। এটা আবার কিন্তু আরেকটা কাজ
কাজে লাগে ভাইয়া, অনেকে গাড়ি পরিষ্কার করে না। হ্যাঁ, গাড়ির ভেতরটা, জি এটা লাগে, কারণ এটা মোটামুটি পোর্টেবল, যা বুঝতে পারতেছি পোর্টেবল। এটা এখান থেকে একটু সেট করে দিই। ওকে, আমরা এটা সেট করে দিলাম, ব্যাস। এটার আবার এই ব্রাশটা থাকবে। ওকে ওকে, এটা আবার আপনি চাইলে সোফার কাজটা করতে পারবেন, গাড়িটারি ওয়াশ পরিষ্কার করতে পারবেন। এই একটা থাকবে, দুইটা জানালার চিপা চাপা বা বড় যেভাবে কাজ করতে চান। ওকে ওকে, তারপরে এটার সাথে দুইটা থাকবে। এরপরে এটার সাথে থাকবে হলো, আমি এটা একটু দেখাই দিই এখান থেকে একদম প্র্যাকটিক্যাল। তো এটার সাথে একটা রড থাকবে, আপনি যখন সেটটা করবেন। আমরা কি সেট করেই দেখাবো? আমি সেট করে একটু দেখাই। আচ্ছা আচ্ছা, এটার সাথে একদম সেট করে দেখাই। জি, এখান থেকে এভাবে এটা সেট করবেন। তো চাইলে এভাবে কিন্তু চালাতে পারবেন। ওকে, এরপর আপনার যদি মনে করেন আমি একটু এই যে ফ্লোর এগুলো পরিষ্কার করব, মানে কার্পেট পরিষ্কার করব, কার্পেটগুলো পরিষ্কার করব, এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে যেভাবে পরিষ্কার করতে পারবেন, ইজিলি পরিষ্কার করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আরেকটা অপশন আছে ভাইয়া, এখান থেকে ঝাড়ু সিস্টেমটা আছে। আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন। আচ্ছা, এই যে দেখেন ঝাড়ুটা বের হবে, কারণ কার্পেটের ময়লা কিন্তু প্লেন যেটা, এটা দিয়ে কিন্তু টানবে না। তো যখন ঝাড়ুটা এটার সাথে বাজবে, ময়লাটা খুব সুন্দর বাজার পরে খুব ইজিলি এটা নিয়ে নিতে পারবে। তো এটার সাথে আরো আছে, এটা একটা সমান, এটা হলো সোফার জন্য বেস্ট। আচ্ছা আচ্ছা, খুব সুন্দরভাবে এখান থেকে ব্লেডের মতন এই যে বাজে, তো এটা দিয়ে খুব, হ্যাঁ এই যে এখানে সোফার যে ময়লাটা আছে খুব সুন্দরভাবে করতে পারবেন। এরপরে এগুলো আছে, এখন জানালার তো দেখা যায় চিপা যে জায়গাটা, জানালার কর্নারটা পারবেন না, এই দেখেন আপনি সুন্দরভাবে এই যে চিপা চাপা এইভাবে করতে পারবেন, ঠিক আছে। তারপরে এটা সমান জায়গা, আবার এই যেভাবে ভিতরে দিয়ে কাজ ভিতরে দিয়ে দিতে পারবেন। ওকে, হাত দিয়ে তো যেখানে আপনার নাগাল যাচ্ছে না, নাগালের বাইরে পৌঁছায় দিতে পারবেন। ওয়াও, এইভাবে করে কিন্তু প্রত্যেকটা কাজ করতে পারবেন। দেন আমি একটু প্র্যাকটিক্যাল চালায় দেখাবো, আমি একটু লাইনে দিয়ে দেই। আচ্ছা আচ্ছা, তো ভাই রেডি নাকি? জি, আমি এখান থেকে একটু সেট করে নিলাম। সেট করার পরে দেখেন এটা কত সুন্দর কাজ হয়। তো এখান থেকে একটু অন করার সিস্টেমটা আমি দেখাই। এটা আবার চাকা সিস্টেম আছে, হ্যাঁ, একবার থেকে আরেকবার নেওয়ার জন্য। এটা বাসার জন্য বেস্ট একেবারে। এখান থেকে অন করে দিবেন। ওকে, এখানে পাওয়ার বাটন আছে, এখান থেকে অন করে এই যে এটা আবার করতে পারবেন। ভাই দেখেন অলরেডি কিন্তু নিচে একটু ময়লা টয়লা রেখে দিয়েছে। ওকে, এই দেখেন সব ময়লা কিন্তু একদম টেনে নিয়ে যাচ্ছে। আচ্ছা বাসা ভাই, হ্যাঁ ভাই, আমি আরেকটা জিনিস এই যে অফ করে দিই, আমি একটু ছোটটাও দেখাই ভাই। আচ্ছা আচ্ছা, ছোটটাও একটু দেখাই দিব নাকি? ছোটটা এক কাজে দুই কাজ করে দেই। আচ্ছা, একসাথে দুইটার কাজই করে ফেলি একটু, তাইলে ভালো হবে, কারণ অনেকে তো ছোটটা নিতে চায়। ওকে ওকে, ছোটটার কাজ আমরা দেখাই। এই দেখেন, ওয়াও, এই দেখেন ছোট হইলে কি হবে, কাজ তো কাজ। তারটা ছুটে গেছে। হ্যাঁ, তো আমি এটা এখান থেকে একটু দেখাই কোথায় গেল এগুলো। ওকে ওকে, এখান থেকে এখানে ভিতরে দেখেন একটা স্টোরেজ আছে, এই যে দেখেন সব ময়লা কিন্তু আবার চলে গেছে। জি, গুড, ভেরি গুড। জি, এরপর আমি সুন্দর আইটেম। জি, এরপর আমি এটা একটু দেখাই এটা কোথায় গেল। আচ্ছা, এইটার ভিতরে আমরা স্টোরেজটা দেখি কোথায় আছে। খুব এসেনশিয়াল আইটেম আসলে, অনেক সুন্দর একটা আইটেম। এটার আবার একটা ব্যাগ থাকবে। ওকে ওকে, এই যে ও কতটা জোস দেখেন, এই ব্যাগের ভিতরে যে আটকাইলো দেখেন। ওয়াও, তো এটা হলো টোটালি মানে ফ্লোরের থেকে শুরু করে দেন আপনার ওয়াল থেকে শুরু করে উপরে অনেক সময় যে আমরা ঝুল ঝাড়ু কাজটা করি, এটাও কিন্তু করতে পারবেন। মাকড়সার জাল ভাঙা সব মানে টোটাল, আর কিচ্ছু দরকার নেই, একটা দিয়ে পুরো সমস্ত ঘরের কাজটা করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কোনটার কি প্রাইস এটা তো জানার বিষয়। তো অবশ্যই ধামাকা দিব। তো আমি প্রথমে বলেছি যে এই মিয়াকো কেনা মানে সম্পদ কেনা, কারণ এগুলো একেবারে হাই কোয়ালিটির জিনিস করে। কেন হাই কোয়ালিটির করে? মানে প্রাইস হিসাবে, এটার যে একটা দাম, মানে ভ্যালু ফর মানি, অনেক ভালো জিনিস করে তারা। তো এটা টোটালি, যাই হোক আমি আর সেট করলাম না। ওকে ওকে, এইভাবে রাখি আমরা। তো ভিউয়ার্স, এখন হচ্ছে প্রাইস জানার মতো সময় চলে আসছে। এখন কোনটা কত প্রাইস? এটার প্রাইসটা যদি আমি ধারণা দেই, এটা থেকে শুরু করি ভাইয়া। ওকে ওকে, এটা হলো মিয়াকোর 1600 ওয়াট। আমি ওয়াটগুলো একটু আইডিয়া দিয়ে দিই। আচ্ছা আচ্ছা, 1600 ওয়াট দিলে কি হয়, অনেকে আবার ভয় পান যে এটা আবার বিল না কত আসে। হ্যাঁ, কারণ এটা 1600 ওয়াট, একটা ঘরকে পরিষ্কার করতে সর্বোচ্চ 10-15 মিনিট লাগে, এর বেশি লাগে। তাহলে আপনার সারা মাস যদি ব্যবহার করেন সর্বোচ্চ 100-150 টাকা বিল আসবে একদম সারা মাস। আর যদি 1-2 দিন পরে করেন 50-60 টাকা বিল, 50-60 টাকা এনাফ। টোটালের উপর আমি বলে দিলাম, আরো কম আসবে। এটা 1600 ওয়াট, ছোট এটা 800 ওয়াট, ওকে, এটা 1800 ওয়াট, এটা 1600 ওয়াট। 1600 ওয়াট, ওকে। টোটালি যে ওয়াট গুলো আছে না ভাইয়া, এরকম মাস্টার প্যাকেটে প্রত্যেকটা লেখা থাকবে। ওকে এই ওকে, যে দেখেন 21 লিটারে কত ওয়াট এখানে লেখা থাকবে। 1800 ওয়াট লেখা আছে, 1600 ওয়াট এখানে লেখা আছে, 1600 ওয়াট 25 লিটারের এখানে প্রত্যেকটার ওয়াট কাউন্ট করা আছে। ঠিক আছে, শুধু এটার দুইটা কালার হয়, যখন যেটা থাকবে সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আর এটার আরেকটা হোয়াইট কালার হয়, তো আপাতত এটাই
স্টকে আছে, হোয়াইটটা যদি থাকে আমরা সেটাও দিতে পারবো। আচ্ছা, এখন প্রাইসগুলো বলে দিই। অবশ্যই। তো এবার প্রাইসে আমি যাই, এটার একটা ধামাকা প্রাইস দিব, কারণ এই ধরনের একটা ভ্যাকুয়াম ক্লিনার যদি আপনার ধরেন, আমরা অনেক সময় ভালো ব্র্যান্ড খুঁজি যে ভালো ব্র্যান্ড কি আছে, দেখা যায় টাকাও বাড়ায় কিনে, দরকার নাই। মিয়াকো খুবই ভালো, রেগুলার আইটেম, রেগুলার ব্র্যান্ড, ভালো প্রাইস দেয় এবং জিনিসও ভালো। তো এটা ধামাকা প্রাইসটা দিব মাত্র 5800 টাকায়। 5800 টাকা, অনলি 5800 টাকা। আমি কিন্তু শুরুতেই বলেছিলাম বাদশা ভাই যে এটা সবাই নিতে পারবে। ওকে, যে একটা 15000 টাকা স্যালারির একটা যে লোক হয় সেও নিতে পারবে। ওকে, মাত্র 5800 টাকা। আর এই যে ছোট্ট কিউটটা আছে, হ্যাঁ, এটা রাখতে পারো মাত্র 2550 টাকা। 2550 টাকা। আমাদের যদি সাজেস্ট করেন যে ভাইয়া বাসার জন্য নিলে কোনটা ভালো হবে, তো বাজেট যদি বাড়াতে পারেন এটা বেস্ট। আচ্ছা, বেস্ট এন্ড বেস্ট। ওকে ওকে। এরপরে অনেকে আছেন যে একটু বড় হেভি কাজ করবেন, মানে একটু জায়গা বেশি, তো তাদের জন্য আমি বলবো এটার প্রাইসটা আপাতত আমি বলছি না, এটা যদি কারো লাগে আমাদের ফোন দিলে আমরা এটার প্রাইসটা বলে দিব। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে ফোন দিলে সবগুলোর কিন্তু আপডেট প্রাইস পেয়ে যাবেন। জি, আমরা বলে দিব কত টাকা এটা প্রাইস। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দেওয়া যায় তো নাকি? আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ারে দেই, তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে। ওকে, কারণ আমরা প্রত্যেকটা পণ্যই কিন্তু দেখেন এইগুলা কিন্তু প্রাইস বাজারে 7 7.5 সেল হয়। আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু বেস্ট প্রাইসিংটা আমরা 800 টাকায় দিচ্ছি, অনেক টাকা ডিসকাউন্ট। তো এখানে আমাদের মানে মূলত হলো পাইকারি রেটে আর কি আমরা সেল করি, মানে খুচরাটা পাইকারি দামে সেল করি। আচ্ছা, তো সেই উদ্দেশ্যে করে আপনার ডেলিভারি চার্জটা যোগ হবে, আর ঢাকার বাইরে নিলে বা ঢাকার ভিতর কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে উঠায় নেবেন। আচ্ছা, আর এছাড়া যারা সরাসরি আসতে চান দোকানের লোকেশনটা দেখে নেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এছাড়া এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওমর এন্টারপ্রাইজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। দোকান নাম্বার হচ্ছে 8। এখানে আসবেন আর সকল ধরনের হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।